শীতকাল হলো আরামের জন্য, ভালো খাবারের জন্য এবং উষ্ণতার জন্য। সময়টি একান্তই বাড়ির জন্য এবং বন্ধুর হাতের পরম স্পর্শের জন্য। তো সেই শীত উদযাপন করার জন্যই আজকে আমি রান্না করবো শীতের মজাদার সবজি। শীতে বিভিন্ন রকম সবজি খাবো, এটাই তো নিয়ম। শীতকালীন সবজি খাওয়ার যে মজা তা আর অন্য কোনো সময় পাওয়া যাবে না। শীতকালে সবজি রান্না করতে হবে অনেক রকম সবজি দিয়ে। তার মধ্যে আমি কেটে নিচ্ছি এর মধ্যে আলু, বেগুন, ফুলকপি, সিম। তারপর যদি আপনাদের বাসায় টমেটো থাকে টমেটো কেটে নেবেন। তারপর চুলায় পরিমাণ মতো তেল দিয়ে তেলের মধ্যে মশলা টসলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানোর পর উপরে কাঁচা মাছ দিয়ে তারপর কিছুক্ষণ কষাই নিতে হবে। উপরে যখন তেল ভাসবে তখন তার মধ্যে আমি আরেকটু পানি দিয়ে ওর মধ্যে কাঁচা মাছ দিয়ে দিলাম। কাঁচা মাছ দেওয়ার পরে কিছুক্ষণ 1-2 মিনিটের মতো নেড়ে নিয়ে একটু মাছ যখন নরম হয়ে আসবে তখন আমি মাছগুলো তুলে নেবো। তুলে নেওয়ার পরে ওই মশলার মধ্যে আমি যে কেটে রাখা সবজি সেগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে সেটা ভালোভাবে কষাই নেবো। কষানোর পরে পানি যখন শুকিয়ে আসবে তখন আবার পানি দেবো। এভাবে আস্তে আস্তে কষাই নিয়ে তারপর আমি ঝোলের পানি দিয়ে দেবো। ঝোলের পানি দেওয়ার পরে যে মাছটা আমি কষাই উঠে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দেওয়ার পরে উপরে যেমন ধনে পাতা ছিটাইতে হয় তেমনি আমি শীতের তাজা ফ্রেশ উপরে পালং শাক ছিটাই দেবো। দেওয়ার পরে এই পানি যখন শুকিয়ে আসবে বাস হয়ে গেল আমাদের গরম গরম শীতের সবজি। বাস খাওয়া দাও, মজা করো, শেষ।